দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা একটি নতুন খামারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইজান, প্রথমে আমরা আপনার নাম সহ পরিচয়টা জানতে চাই। আমার জেলা আছে ঝিনাইদহ, মহেশপুর থানা, কৃষ্ণচন্দ্রপুর গ্রাম, নাম জুয়েল। জুয়েল, যাক অনেক অনেক ধন্যবাদ ভাইজান। হ্যাঁ তো ভাইজান, আপনি এই গাড়ল খামার কেন শুরু করলেন অন্য কিছু না করে? ভাই এইটা মেন আছে, এ পানি মাথায় খায়, এক জায়গা ঘুরে ফিরে খায়, এই কারণে দেখে আমি এটা করেছি। আমি যখন ওই দিকে খই না যেতাম গাইনে, রাস্তা করে বসে বসে আমি এটা খাওয়ানো অনেকক্ষণ দেখেছি। আচ্ছা, এইটাই কি এখন করেন না এর পাশাপাশি অন্য কিছু করেন? এখন এইটাই করা হয়, এইটাও কিছু চাষাবাদ আছে। চাষাবাদ আর এইটা। আগে আপনি কি করতেন? সর্বপ্রথম লাঠা গাড়ি চালাতাম। আচ্ছা, গাড়ি চালাতাম। গাড়ল দেখেন, গাড়ল দেখে মনে ভালো লাগে। দুইটা কিনলেন? দুইটা কিনলাম, সেই শুরু হয়ে গেল। তারপরে আবার এই দুইটা কিনে দেখে আবার এই টিভিতে সার্চ দিলাম, যে আপনার এই ভিডিও দেখে এবারে কিনা দেখে আরো ঝোঁক হইলো। দেখা যায় গাড়ি বেচে দিলাম। গাড়ি বিক্রি করে দিলেন? গাড়ি বেচে এখন এইটা কিনলাম। আচ্ছা, তাহলে আমার ভিডিও দেখেন আপনি? আপনার ভিডিও রেগুলার ভাবেই দেখা হয়। তাই? মেন আমার ভেড়া আপনার ভিডিও দেখে সর্বপ্রথম তো দুটো কিনলাম শখের বসে, যে গাড়ি চালাতাম আর আজকে শখ করে দুটো কিনে আসলাম। যে আজকে এই দুটো দেখা আছে পুষে, দেখা আছে দুটো মানে 6-7 মাস পুষিলাম। পুষে এবার ভালোই তাড়াতাড়ি বাড়ছে আসছে। ওই দেখা দেখে এবারটা মনে করেন যে ভিডিও দেখে এবার গাড়ি বেঁচে দিলাম। এর পিছনে সমানভাবে পরিশ্রম করতে, এর পিছনে সমানভাবে এই মাঠে আমাদের যে ঘাস মাঠে ধর খেয়েই যায়, এই খেয়েই হয়ে যায়। এই গাড়লগুলো চিকিৎসা সেবাটা আপনারা কিভাবে করছেন? আপনি এখন কি নিজে করছেন না ডাক্তার ডেকে নিয়ে করেন? ডাক্তার ডেকে নিয়ে করি, নিজে করি না। পাশেই ডাক্তার আছে, একটা কিছু হলে ফোন দেওয়া হয়, ও আসে, এসে দেখা আছে কৃমি ডোসাল কৃমি দিয়ে দেয়। আবার আছে ভিটামিন করা দেখলে ভিটামিন তো করি না আমি। ওই দেখা আছে বছর 2বার ভার্মিক করা হয়, আর বছরে ভার্মিক আর একবার পিপিআর করছেন। আচ্ছা, আর কৃমির ঔষধ আপনারা কত মাস পর পর দিচ্ছেন? আমি ভাই 4 মাস 5 মাস পর পর খাই। 4-5 মাস? একটু লেট হয়ে যাচ্ছে না? লেট আছে কৃমি বড়ি আমার মানুষ সব বলে ডুবা এলাকায় বেশি খাওয়াতে হয়। আমাদের ডুবা কোনো এলাকা নেই। আপনার তো সব শুকনো, এই জন্য আপনি ডুবালে পানির মধ্যে কোনোদিন লাভ হবে না ওরা। আচ্ছা, যেখানে একটু নিচু সেখানে নামান না। আপনার তো এলাকায় প্রচুর চারণ ভূমি, বেশিক্ষণ চড়াতে হয় না, অল্প চড়ালেই হয়ে যায়। দেখা আছে এমন সময় আছে বাড়িতে সাইডে, বাড়ির পাশে বাগান আছে, সেইটা আমি ওই 4 দোকানেতে বসেও থাকি। ভেড়া মতো ভেড়া খাইয়ে বাড়ি চলে যায়, আবার দেখা আছে ওই বিকেলবেলা নিয়ে আসা হয়। আচ্ছা ভাই, আমরা জানতে চাই যে আপনার খামারের যে গাড়লগুলোকে কৃমির ওষুধ দিচ্ছেন, ওই কৃমির ওষুধের নামটা কি বলতে পারবেন? এলটিভেট খাচ্ছেন। আচ্ছা, এই ক্রসগুলোকে কয় ভাগে দিচ্ছেন? ওগুলো আছে গিয়ে 3 ভাগে। 3 ভাগে। আর ওই যেগুলো হাই ক্রস ওগুলো 2 ভাগে দেওয়া হয়। আর ওই পাঠারও 2 ভাগে। আসেন, তো গাড়ল খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে ভাই? ভবিষ্যতে আর কি করবো, গাড়ল কিছু করছি, বাড়াচ্ছি, কমাচ্ছি, মানে বাইশ হলে বেঁচে দিচ্ছি, আবার হয়তো কিছু পয়সা রেখে দিচ্ছি। এমন একজন আছে আমার পয়সা দুটো লাগবে, দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন এর ভিতরে লাভ আছে? লাভ আছে। এখন যদি আপনাকে বলা হয় যে ভাই গাড়ল খামার বন্ধ করে দেন, আবার গাড়ি চালানো শুরু করেন বা একটা ব্যবসা করেন? না, আমি গাড়লই পুষবো। আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার বাড়ি গাড়ল থাকবে। তার মানে আপনি মজা পেয়ে গেছেন, এর ভিতরে অনেক কিছু আছে, লাভ আছে। লাভ তো অবশ্যই আছে, না থাকলে আপনি এই না নিয়ে সারা জীবন থাকতে কেন চাচ্ছেন? আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার বাড়ি গাড়ল থাকবে। এই সর্বপ্রথম দুটো কিনেছি, আমার এই সর্বপ্রথম 2টো কিনেছি। এই না দেখা তো অনেক মানুষ অনেক কথা বলে যে ভেড়া কিনছে, এই কিনছে, তা কিনছে। আমি বেঁচে থাকার মধ্যে ভেড়া থাকবে, কারণ ভেড়া এই যে পানি হসবে যা হোক না কেন, এরাই এক জায়গায় ভেবে খাবে। এই ছাগল গরু বলে, আমার গরু কিন্তু আমি ছোটোবেলাতে গরু পুষি, আমার বাপের এখনো মানে 7টা গরু আছে। আচ্ছা, এই গরু পুষে আমার এত খিজালত হয়ে যায়, এই ঘাস কাটো, এ কাটো, ও কাটো, ওসব আমার এতে কিছু করা লাগবে না। তাই? কিছু করা লাগবে। আচ্ছা, এই গাড়লগুলো নিয়ে আপনি কখন বাড়ির থেকে বের হয়ে আসেন? আমি 8:30-9টার দিকে আসি। আর সারাদিন মাঠে থাকি না? আমি আসলে খুব 12টা-12:30 পর্যন্ত দিকে বাড়ি চলে যাই। এর ভিতরে ওদের এক পলন খাওয়া হয়ে যায়, বাড়িতে যান, বাড়িতে 3টার দিকে আনে। দেখা শুধু মন মতন খেয়ে আসে, আজান দিলে আবার ওরা বাড়ি চলে যায়। এতে কি এদের পেট ভরে যায়? পেট ভরে যায়।
আসলে আরাম দিলে ভেড়া আপনি আমি তো নাও বাড়ি যাই, হ্যাঁ, ওটা আপনি বাড়ি চলে শুরু করে দেবে, একা একাই বাড়ি চলে যাবে, একা বাড়ি চলে যাবে। আপনার খামারে যে বাচ্চাগুলো উৎপাদন হয় সেই বাচ্চাগুলো কত মাস বয়স হলে বেচা কিনা করেন? আমি দেখা যায় 2 মাস 3 মাস। তখন ওই বাচ্চাগুলো কাদের কাছে বেচা কিনা করেন? বিভিন্ন ধরনের ব্যাপারীরা নিয়ে যায়। আচ্ছা, বিভিন্ন ব্যাপারীরা নিয়ে যাচ্ছে আপনার খামারে বাচ্চাগুলো। আচ্ছা, নতুন করে খামার যারা তৈরি করতে চাচ্ছে এমন কেউ নিয়ে যায় না? হ্যাঁ, এরকম নিয়ে যায়, নিয়ে যায়। আচ্ছা, ওই বাচ্চাগুলো কেমন দামে বেচা কিনা করেন? আমি সর্বনিম্ন 5,000 থেকে বাইরে নিয়ে 7,500 8,000 পর্যন্ত বেচেছি বাচ্চা। বাচ্চার কোয়ালিটি অনুযায়ী 5,000ও বেচেছি, আবার 8,000ও বাচ্চা বেচেছি। আচ্ছা, এই বাচ্চাটা যখন এগুলো 4,500-5,000 বেচে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, এটা ক্রস বাচ্চা। ক্রস বাচ্চা, ক্রস বাচ্চার দাম কম। আর 4,500 যেগুলো লেজ একটু ভালো হয় সেগুলো দেখা আছে 7,000 8,000 এরকম হয়। বেচা কিনা হয়। লেজ ভালো হলে বাচ্চার দামটা ভালো পাওয়া যায়। যদি গাড়লের কাছে কেউ না থাকে, শিয়ালে অথবা কুকুরে হামলা চালায় না? আমার কই দেখিনি, দেখেন শিয়াল কুকুর দেখিনি। এত রাস্তাতে নিয়ে আসা করি, শিয়াল কুকুর তো কোনোদিনই পাশে আসেনি। আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। আপনার এখানে কয় জাতের গাড়ল লালন পালন হচ্ছে? আমার এখানে 2 রকমই আছে। কি কি? এই যে কুরাস আছে আর হাই কুরাস, ওই মেরা দুটো অরিজিনাল আছে। আসেন, মেরা দুটো তো একদম পিওর অরিজিনাল 100%, মানে কোনো খুঁত নেই না। আমরা কি একটা ধরতে পারি ভাই? আসুন দর্শক বন্ধুরা, আমরা একটা একেবারে শতভাগ অরিজিনাল গাড়ল দেখব। দেখুন, ভাইয়ের খামারে 2টা গাড়ল আছে, সেই গাড়ল দেখুন, মাটি ছোঁয়া লেজ। এই যে আপনারা অনেক সময় বলেন না দর্শক বন্ধুরা, দেখুন আপনারা অনেক সময় বলেন যে পিওর অরিজিনাল পাঠা চাই, এই হলো পিওর অরিজিনাল পাঠা। লেজ দেখুন আর বডিটা দেখুন, এটা একটি মুন্ডি পাঠা। এই পাঠাটির বয়স কেমন হবে? 7 বছর 8 বছর এরকম হবে। 7-8 বছর। আচ্ছা, এই পাঠাটি কোনো বন্ধু কিনতে চায়, তার কেমন খরচ হতে পারে? 35 মতন পড়বে। 35,000। 35 পড়বে। আচ্ছা, তাহলে এই পাঠার বাচ্চাগুলো কি এরকমই হচ্ছে না এরকমই একটু নরমাল হচ্ছে? এরকমই হচ্ছে, ধাড়ি বুঝে ধাড়ি কিছু কিছু দেখা যাবে এরকমই হচ্ছে। এই বাচ্চাগুলো কি এর? না, ওই বাচ্চাগুলো এর না। এর দেখুন এই শৈল ভালো না তো, হ্যাঁ, মানে উজ্জর্মের, মানে এর মেয়েরা ও তাইড়ে দেয়, তাই এ চান্স কম পায়। কম পায়। ও দেখা যাচ্ছে 2টো একটা ধাড়ে আমি ধরে রাখি, ওর বাড়ি বেঁধে থই, তখন হয়তো সে 2-1 দিন দেয়। আচ্ছা, ঠিক আছে। তাছাড়া এর মেয়েরা তাইড়ে দেবে, ও আশপাশে ভিড়তে দেবে না। আচ্ছা, এটা কি জাতের ভাই? ওইটাই কুরাস। এটা ক্রস। এই ক্রসগুলো কয়টা করে বাচ্চা দিচ্ছে? এগুলো 2 টাকাই দেয়। 2টা করে দেয়। 2 টাকাই দেয়। এটা কি জাতের? এইটাও কুরাস। এটাও ক্রস। এখানে তো দেখছি ম্যাক্সিমাম অনেকগুলো ক্রস আছে। ওইটা ওই পাশেরটা ওইটা হচ্ছে হাই কুরাস বলা। হাই ক্রস। ওইটা কেমন বাচ্চা দিচ্ছে? ওইটা এখন আছে যে একটা দেশ, ওইটা এখনো বাচ্চা হয়নি, পুরো প্রেগনেন্ট হয়ে আছে। মানে হাই ক্রসগুলো একটি করে দিচ্ছে। একটি দিয়েছে, 2টোও দেয়। ওই আমার কিছু ধারে 2টো 3টে দিয়েছে। 3টেও দিয়েছে। আচ্ছা, বাচ্চা 2টো বাচ্চা মিলে গিয়েছে, আর একটা বেশি আছে। আচ্ছা আচ্ছা ভাইজান, এই তো এইগুলো তো বলছেন ক্রস। এগুলো এই ক্রসগুলো কিনতে কেমন খরচ হয়? এগুলো 12,000। 12,000, 11.5 এরকম পড়ে। 11,500-12,000। আর ওই হাই ক্রসগুলো? ওগুলো 13,000। 13,000। 13.5, মানে এক কোয়ালিটি অনুযায়ী। আপনার এলাকায় খামার আর আছে? না, আমাদের এলাকায় নেই, এই পাশে গ্রামে আছে। তার মানে আপনার এলাকার যে চারণভূমি এসব আপনার? সব আমার। এই জন্য এদের খুব তাড়াতাড়ি পেট ভরে যায়। তাড়াতাড়ি পেট ভরে যায়, কারণ তাহলে খাবারের চাহিদা এদের মাঠে থেকেই হয়ে যাচ্ছে। মাঠে থেকে হয়ে যাচ্ছে, বাড়তি কিছু দেওয়ার লাগছে না। কিছু দেই না আমি। যখন বর্ষাকাল হয়, এই যে এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সারাদিন যদি বৃষ্টি হয়, তখন এদেরকে বাড়িতে দেন না তাও নিয়ে আসেন? মাঠে নিয়ে আসি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।